আল্লাহ, সিরাতকে শেষমেশ সিগারেট খাওয়া ধরলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি শুনেছিলাম এই হোমমেড সিগারেটটা নাকি অনেক বেশি উপকারী, তাই অনেক বেশি এক্সাইটেড হয়ে এই সিগারেটটা খাবো ভাবছিলাম। তার আগে আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে কাশি দূর করার জন্য একটা টোটকা দেখাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি ঘরে থাকা সমস্ত মশলাপাতি। এখানে নিলাম আদা, দারচিনি, এলাচি, লবঙ্গ আর গোলমরিচ। লাগবে লেবু। ও লেটস গেট স্টার্টেড। লেবু বাদে